হ্যালো বন্ধুরা, অতন মমস কিচেনে সবাইকে স্বাগত। আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, রেস্টুরেন্টের মতো চাউমিন কিভাবে বানাবো। তো ঘরোয়া কয়েকটা উপকরণ নিয়ে আমি চলে এসেছি রেস্টুরেন্টের মতো চাউমিন বানানো। তো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, বরবটি, আর আমার একটু ঘরে চিকেন ছিল, সেটা আমি নিয়ে নিয়েছি। তো প্যান গরম হয়ে গেছে, একটু সাদা তেল দিয়ে দিলাম, আর সাদা তেলের গরম হতে আমি পেঁয়াজ টুকরোটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি ভাজতে ভাজতে আমি চিকেনের টুকরোগুলো একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে দিয়ে দিলাম। তো এরপরে আমি একে একে উপকরণগুলো দিয়ে দেবো। গাজরগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, তো এবার আমি গাজরের টুকরো দিয়ে দিলাম। তারপরে বটবটি ছিল আমার কাছে, বটবটি ঠিক একটু স্লাইস করে কেটে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। বাঁধাকপি দিয়ে দিলাম, আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম কাকিমা আগে করে নিয়েছে আমার জন্য, 4-5টা টুকরো রেখেছিল, সেটা আমি দিয়ে দিলাম। একটু লবণ ছড়িয়ে দিলাম স্বাদ মতো, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার আমি এটাকে ভাজতে থাকবো। আমার মনে হয় একটা ডিম দিলে খুব ভালো হতো, আমার কাছে ডিমও আছে। তো আমি প্যানটা একটু মাঝখানে তেল দিয়ে দিলাম, সাদা তেল, একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবার সামান্য একটু লবণ দেব, দিয়ে আমি ডিমটাকে ঝুড়ো ঝুড়ো করে নেব। তো বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, রেস্টুরেন্টকেও হার বানিয়ে দেবে। আর সন্ধেবেলা স্ন্যাক্সে যদি এইরকম একটা রেসিপি হয় লবণীয়, তো আর কথাই হবে না, আটাটা জমে উঠবে। আমি একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম। আর চাউমিনটা আমার ঠান্ডা জলে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিটের জন্য। আমি জল থেকে তুলে একটু ছেঁকে নিয়ে চাউমিনটা দিয়ে দিলাম, আর ভিনিগার দিয়ে দিলাম, সস দিয়ে দিলাম। ভিনিগারটা দিলাম এই কারণে যাতে একে আর একজনের গায়ে না লেগে যায়। আমি খুন্তি আর একটা কাঠের খুন্তি দিয়ে একটু নাড়তে থাকবো। আর সোয়া সসটা দিলাম একটু কালারটা ফুল হবার জন্য। আর আমি এখন চিলি সস দিলাম, এটা আমার ননদের অনুরোধের জন্য, বললো বৌদি একটু দিয়ে দাও, ভালোই খেতে হয়। আর টমেটো সস দিয়ে দিলাম। মাঝখানে আমি একটু চিনি দিয়েছিলাম, আমার ওটা দেখানো হয়নি, একটু স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। আর তারপরে গোলমরিচ দিয়ে দেবে। এইভাবে বানিয়ে লবণীয় স্বাদের রেসিপি চাউমিন। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি আর একটু নেড়ে নেব, নিয়ে রেডি হয়ে যাবে আমার চাউমিনটা। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকের মতো বাই বাই বন্ধুরা।